গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানসীতে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও আছি, মোটামুটি ওই চলছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, কফ চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছো কফ চ্যালেঞ্জ, তো আমি সেই কফ চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো চলো বক বেশি না করে চলো ভিডিওটা আরম্ভ করে দিই, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করে দিই। হকিং, ঠিক আছে? কফ জমেনি, সেই জন্য কফ তুলতে পারছি না। কফ জমলে সেই ভিডিও তখন করবো। কফ এখনো জমেনি আপাতত। নেক্সট ভিডিও কফ উইথ পিট চ্যালেঞ্জ, ঠিক আছে?
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটা টিপে দিয়ে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।